হ্যালো সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি করেছি বিমানবন্দর রেল স্টেশনের উপরে। রেল স্টেশনে কোন জায়গায় টিকিট কাটবেন, কোথা থেকে উঠবেন, অগ্রিম টিকিট কোন জায়গায় কাটা যায়, পাবলিক টয়লেটগুলোর অবস্থা এবং বিস্তারিত আর কি। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বিমানবন্দর স্টেশনে এখন ডিজিটাল প্ল্যাটফর্ম বগি নাম্বার দেওয়া হয়েছে। তার মানে আপনাকে এখন আর ভোগান্তিতে পড়তে হবে না। আপনার যখন ট্রেন আসে তখন কিন্তু অনেকেই কনফিউজড থাকেন আপনার বগিটা কোন জায়গায় থাকবে, সামনের দিকে নাকি পিছনের দিকে। তো চলুন ঘুরে দেখি বিমানবন্দরের সার্বিক অবস্থা। এটা হচ্ছে একটি টিকিট কাউন্টার। এখান থেকে আপনি রানিং কোনো টিকিট কেটে নিতে পারবেন। যদি অগ্রিম টিকিট কাটতে চান তাহলে ওটার জন্য আলাদা একটি কাউন্টার রয়েছে, সেটাও একটু পরে দেখাচ্ছি। রাস্তার পূর্ব পাশে যে ওভারব্রিজটি দেখছেন সেখানে যদি কখনো আপনারা নামেন তাহলে ওভারব্রিজ হয়ে তারপর এই রাস্তার পশ্চিম পাশে অর্থাৎ স্টেশনের দিকে আসতে হবে। এখন আমরা যাচ্ছি অগ্রিম টিকিট কাউন্টারে। এখানে শুধুমাত্র অগ্রিম টিকিটই দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি আন্তনগর ট্রেন ঢুকেছে প্ল্যাটফর্মে। আপনাদেরকে যেমনটা বলছিলাম, প্ল্যাটফর্মে এখন ডিজিটাল একটি পদ্ধতি করা হয়েছে যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বগিটি কোন জায়গায় রয়েছে, সামনের দিকে নাকি পিছনের দিকে। একদম নির্ধারিতভাবে সব কিছু দেওয়া আছে। এখন আমি সামনের দিকে যাচ্ছি, একটু উপরের দিকে তাকিয়ে দেখতে পারবেন যে ক বগিটা কোন দিকে আছে, এটা দেওয়া আছে। এবং অনেক ভালো হয়েছে এই পদ্ধতিটা, কারণ আগে তো আপনার অনেক কনফিউজ থাকতো মানুষ যে কোন জায়গায় থাকবে বগিটা, এবং অনেকে ভুল করে সামনে থাকতেন, অনেকে ভুল করে পিছনে থাকতেন, অনেক দূরে থাকতেন। একটা হুলস্থুলু কাণ্ড হয়ে যেত আর কি। আমি মনে করি এটা একটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের বিশ্রামাগার। এটা হচ্ছে প্রথম শ্রেণী, এটা হচ্ছে ভিআইপি, এবং এটা হচ্ছে স্টেশন মাস্টার অফিস কক্ষ। আপনারা উপর দিকে দুটি মনিটর দেখতে পাচ্ছেন। দুটি মনিটরে আপনারা দেখতে পাবেন আপনাদের ট্রেনটি এই মুহূর্তে কোন জায়গায় অবস্থান করছে এবং আসতে কতক্ষণ সময় লাগতে পারে সেটাও দেওয়া আছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি কখনো রেল স্টেশনের পূর্ব পাশে নামেন ট্রেন থেকে, তাহলে পশ্চিম পাশে আসার জন্য অবশ্যই ওভারব্রিজটি ইউজ করবেন। এটা আপনাদের জন্য নিরাপদ এবং যারা বৃদ্ধ, মহিলা এবং শিশুদের জন্য সবচেয়ে ভালো। নিজ দিয়ে আসা যাওয়া করবেন না। এটা হচ্ছে পাবলিক টয়লেট। পরিবেশ মোটামুটি ভালো এবং খাবার পানির ব্যবস্থা করা আছে এই জায়গাতে। পানিটা ফ্রি, কোনো টাকা লাগে না। দর্শক, আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে ভিডিওটি। এখন চলে যাচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে ভুলবেন না।